হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের খুবই দারুণ একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করায় দেবো। সেই অ্যাপসটি হলো একটি রিংটোন অ্যাপস। সো এই এমন রিংটোন এই অ্যাপসের ভিতরে আছে যেটা আপনার ফোনে যদি বাজে তাহলে অন্যরা যারা শুনবে তারা কিন্তু একদমই অবাক হয়ে যাবে এবং আপনাদের কাছে এটা বলতে বাধ্যই হবে যে এরকম রিংটোন কোথায় পেলি? এরকম রিংটোন তো ইউটিউবেও নাই বা কোথাও নাই। সো এই খুবই দারুণ রিংটোন আছে এই অ্যাপসের ভিতরে। আপনাদেরকে আমি স্ক্রিনে যেয়ে দেখায় দিব যে অ্যাপসটি কোথায় পাবেন এবং কিভাবে ইনস্টল করবেন এবং এই অ্যাপসের ভিতরে কি সিস্টেম আছে সকল বিষয়গুলো আপনাদেরকে কিন্তু আমি জানাই দেব। সো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, খুবই দারুণ কিন্তু একটি অ্যাপসটা। সো চলুন আমরা স্ক্রিনে যাই। সো ফ্রেন্ডস, আমরা চলে এলাম স্ক্রিনে। সো আমরা প্রথমে অ্যাপসটির ভিতরে যাব। সো অ্যাপসটির ভিতরে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদের পারমিশন চাবে। সো পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। সো পারমিশন দেওয়ার পরে এখানে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। সো এখানে দেখেন দুইটা অপশান আছে, রিংটোনস অ্যান্ড কোয়াডস একটা অপশান আছে। সো এইটার ভিতরে যদি আপনারা যান, সো এখানে কিন্তু রোমান্টিক, স্যাড, মিস ইউ, অ্যানিভার্সারি, ম্যারেজ, এই যে বিভিন্ন রকম লেখা আছে। সো এগুলো কিন্তু ইংলিশে লেখা। সো এগুলো কিন্তু মেসেজ। সো আপনারা যদি ইংরেজিতে ভালো বোঝেন বা ইংলিশে আপনারা ভালো পারদর্শী হন, আপনারা যদি এই মেসেজগুলো আপনাদের প্রিয়জনকে পাঠাতে চান তাহলে কিন্তু জাস্ট এই মেসেজের উপর ক্লিক করে ধরবেন এবং এখানে কিন্তু কপি আছে, শেয়ারও আছে। সো আপনারা এখান থেকে পড়ে দেখবেন যে মেসেজটা আপনাদের খুব ভালো লাগবে সেই মেসেজটা কিন্তু আপনারা প্রিয়জনকে পাঠাতেও পারেন। এখানে কিন্তু খুবই দারুণ মেসেজও আছে। সো আমরা তো এটা দেখাবো না, এটা থেকে বেরোয় গেলাম। সো এটা থেকে বেরোয় যায় রিংটোনস, এটাতে ক্লিক করব। সো এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু কয়েকটা অপশান আছে, ক্লাসিক, স্যাড, সুইট, শর্টস এবং নিউ। সো নিউতে প্রথমে আপনাদের দেখায়, নিউতে আপনারা যদি ডাটা কানেকশন দেন তাহলে কিন্তু নতুন যত রকম রিংটোন আছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি যেগুলো এই অ্যাপসের ভিতরে আছে সেইগুলোই দেখাতেছি। সো আপনাদের এখানে দেখায় ক্লাসিকের ভিতরে কিন্তু অনেকগুলা রিংটোন আছে। সো আপনাদের এখান থেকে আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, এই জন্য আমি চালাইতে চাচ্ছি না এই রিংটোনগুলো। সো তারপরেও আপনাদের কিন্তু অল্প একটু করে শোনাই দিতেছি। দেখেন এই একটা আমি শুনে দিতেছি, এই যে দেখেন খুবই দারুণ কিন্তু এই রিংটোনটা। সো এখানে কিন্তু আরও অনেক রিংটোন আছে। এই দেখেন আরেকটা শোনাই দিতেছি। আপনারা এই রিংটোনগুলো শুনে দেখবেন, খুবই দারুণ রিংটোন। কিন্তু এখানে দেখেন স্যাডের ভিতরে যদি যাই তো এখানে কিন্তু দারুণ রিংটোন আছে। এখানে দেখেন এই একটা শুনে দিতেছে, আমি শুনছেন আপনারা, খুবই দারুণ কিন্তু এই রিংটোনগুলো। আপনারা এগুলো শুনে নেবেন। এই দেখেন আগের কালে এই রিংটোনগুলো খুবই বাস্তব, খুবই অসাধারণ কিন্তু এই রিংটোনগুলো। সো আপনারা এখানে আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হলো এই যে শর্টের ভিতরে গেলে কি হবে, এখানে কিন্তু কিছু এসএমএসেও দিতে পারবেন, এরকম কিছু রিংটোনও আছে এখানে। ছোট রিংটোন, এগুলো আপনারা এসএমএসে সেট করতে পারবেন। সো এখান থেকে আপনাদের একটা শোনা দিয়েছে, দেখেন এরকম খুবই সুন্দর এসএমএসও আছে এখানে দেখেন। খুবই সুন্দর রিংটোনও কিন্তু আছে। আপনারা এখান থেকে এগুলোও কিন্তু সেট করতে পারবেন। এখন আপনাদের দেখাই দিই যে এগুলো আপনাদের ফোনে কিভাবে সেট করবেন। সো আপনারা সাপোজ ধরেন যে এখান থেকে একটা আপনারা ফোনে দিবেন, ঠিক আছে। সো আমি এটা বাজায় দিতেছি। সো এই রিংটোনে যদি আপনারা আপনাদের ফোনে সেট করতে চান তাহলে জাস্ট এই নামের উপরে ক্লিক করবেন। নামের উপর ক্লিক করলে দেখেন এখানে কিছু অপশান আসছে, রিংটোন, অ্যালার্ম এবং নোটিফিকেশন, কন্ট্যাক্ট এবং শেয়ার। সো শেয়ার করে কিন্তু আপনার ফ্রেন্ডসদেরকে এই রিংটোনগুলো পাঠাতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা যে কোনো অনলাইন মাধ্যমে আপনারা কিন্তু এটা শেয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আর নোটিফিকেশন, এটা হচ্ছে আপনাদের এসএমএসে অ্যাড হবে। আর অ্যালার্ম মানে অ্যালার্মে দিতে পারবেন। আর এই যে রিংটোন, সো আপনারা যদি রিংটোনে ক্লিক করেন তাহলে কিন্তু সেট সাকসেসফুলি দেখাবে। সো আপনাদের এটা কিন্তু রিংটোনে সেভ হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন কীভাবে সেটা দেখে দিতেছি। সেটা দেখার জন্য প্লে স্টোরে যাবেন। আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট এখানে লিখবেন রোমান্টিক। সো রোমান্টিক লেখার পরে রিংটোন লিখবেন। সো রোমান্টিক রিংটোন লেখার পরে এখানে দেখেন এই যে রোমান্টিক রিংটোন। সো প্রথমে একদম উপরে যে অ্যাপসটি, সেটাই অ্যাপসটির লোগোটা ভালোভাবে দেখে রাখেন আপনারা। সো এটাই কিন্তু এই অ্যাপসটি। সো এখানে কিন্তু খুবই দারুণ এই রিংটোন আছে। সো আপনারা এটা ইনস্টল করে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন এবং আপনার মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ধন্যবাদ।
কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।